জামা সব তোমার জন্য কিনছে। ওই যে তোমার জন্য কত সুন্দর একটা গাড়ি কিনছে। হ্যাঁ, ওই গাড়িটা ভাইয়াদেরকে দিবা? দিবা? ওকে, নাও, তোমাকে গাড়ি দিছে। তোমাকে গাড়ি দিয়ে দিছে। গাড়ি ভাইয়াদের, ঠিক আছে? তুমি তোমার জন্য এইটা কিনছো না, কত বড়। এটা কি তোমার বন্ধু? এটা তোমার বন্ধু? ভাই দেখো গাড়ি। এটা কে দিছে তোমাকে? আব্বু কিনে দিছে। চালাতে পারো এটা তুমি? চালাও দেখি। চালাও, ভাইকে ডাকো, ভাই চালাই দিবে। এটা অফ করা, সুইচ অন করো। হ্যাঁ, ওকে, এখন করো। তুমি তো পারো চালাইতে। ও, পিছনেও যায়। হ্যাঁ, দেখছি তো।